हेलो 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 तार वाला टा ना हो क्वालिटी स्टार लेके दाओ साउंड तो भालो तार वाला हेलो चलो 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 हेलो चलो चलो हेलो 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 चलो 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 हेलो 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 चलो हेलो चलो चलो अच्छा मन माँ बोने रहा है तू खेल करें करें ये दुनिया ते প্রত্যেকটা পরিবারে প্রায় গ্রাম বাংলাতে কিছু না কিছু নিয়ে একটু ঝগড়া হয়ে থাকে আচ্ছা মায়ের পুত্র তুমি বলো তো ছেলেদের জন্য ঝগড়া হয় না মায়েদের জন্য ঝগড়াটা হয় কারোর কারোর ঝগড়াই খুন্তি বাটি নিয়ে কারোর কারোর ঝগড়াই জায়গা জমি নিয়ে কিন্তু আমাদের ঝগড়াটা মায়ের বেটা নেই তো আমি বলবো নিশ্চয়ই আমার মা বোনদের জন্য ঝগড়াই তুমি এই তো তুমি ভুল বললি এখানে তো আমার মা বোনদের নিয়ে কোনো ঝগড়া হতেই পারে না আমি বলবো ছেলেদের জন্য ঝগড়াটা হয় আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে আমার মা বন্ধুর জন্য ঝগড়া তুমি কি বলছো বলো আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি দেখো যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে সেই সন্তানকে এত বড় করেছে তাহলে মা কি করে কোনোদিন চাই যে সন্তানের খারাপ হোক আচ্ছা আচ্ছা মা কি করেছে না করেছে সেটা তুমি সুরে বলো না দেখা যাবে আমি সুরে বলছি তুমি শোনো হ্যাঁ বলো মা খাই শুকনো রুটি পেপে বেড়ানি মা খাই শুকনো রুটি अरे शोन बोली देखो का पर दौलत लगबे पोका अरे शोन बोली देखो का पर दौलत लगबे पोका আমি তাহলে কি সাক্ষী দিচ্ছি তুমি দেখো বলো আমার মা আমার ছেলে পুলের এক নজরে দেখতে পারে না কিন্তু আমার বোনের ছেলে পুলে যখন আসে তখন নাতি মাইনা কাকা তুয়া কত সুর কোন থেকে বের হয় তাহলে আমি কি বলছি তুমি শোনো ও তুই মাইয়া ছেলে দেখলে কত আদর করে ও তুই মাইয়া ছেলে দেখলে কত আদর করে আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবে मारे तो माथा मोटा ओ मारे तो माथा मोटा कर दो दो कोई तीज देखोटा मारे तो माथा मोटा कर दो दो कोई तीज देखोटा हाँ वरना की माथा मोटा ঠিক সহ্য করা যায় আচ্ছা আমি কার সাক্ষী করি আচ্ছা দাদা তুমি যেও না এখানে বসো তুমি কিন্তু বিচার করবে যে ছেলেদের ঝগড়া হয় না মেয়েদের জন্য ঝগড়া ঠিক আছে আমার সাক্ষী কে জানো কে আমার কবি সাহেব আমার সাক্ষী কে দেখবে আমাদের চ্যানেল মুসলিম লাইফ টিভি চ্যানেল তো ঠিক আছে নাও দেখো দেখো বলো বলো তো দেখবেন বৃদ্ধা মা সারা দিন খেটে খেটে মরে চাকরানির মতো আর ওর বউ সারা দিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো মা এই শীতের রাতে ছেঁড়া বিছানায় শুয়ে থাকে আর ওর বউ রাজরানীর মতো খাটের উপর শুয়ে থাকে তাহলে তুমি বলো শুনবে তুমি বলো কার মাথা মোটা আপনারাই কিন্তু বিচার করবেন কার মাথা মোটা তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন মাকে তুই বুড়ি বলি শাশুড়ির বলি শ্যামা তার আবার কত ফট পাঠান মাকে তুই বুড়ি বলি শাশুড়ির বলি শ্যামা শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা আর দিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী বৃদ্ধা মা খেটে মরে যেন সে চাকরানী একদিন তুই পাবি রে ধোকা
एक दिन तुई पाबी रे धोखा पर दौलत लागबे टोका अरे सुनबो नी रे खोका पर दौलत लागबे टोका तुमी ताले ई बोलछो अच्छा मार मा ए जे तुम्हार सामने ना एतगुलो लोकेर सामने नाके गानलो तो आमार मार की इच्छा छिलो बोलबो आमार मार इच्छा छिलो जे भाई जे बिये करबो धूमधाम टाका नेबे धन नेबे खाट बिछाना नेबे আমি গরিবের মায়ের বিয়ে করেছি তাই অল্প সহ্য হচ্ছে না তাই তো বলেছি শোন সাদা দিনে খেটে খেটে কেন বল করি ও মা সাদা দিনে খেটে খেটে কেন বল করি আর পায়ে পায়ে বউকে কেন ভুলিস আমার ছোপু এত ভালো করিস তাহার বদনাম ও মা আমার ছোপু এত ভালো করিস তাহার বদনাম আর না হয় দিতে পারে নি গো তোর ভাইজির বিয়ে করে নি বেটা তোর ভাইজির বিয়ে করে নি বেটা তাই তুই নিজ খোটা ও মা তোর মাথা মোটা তোর বউকে নিজ খোটা মাথা তার মানে পাগলি হয়ে গেছে কাল সকাল সকাল চলো চিত্তদন্ডনে মাথা তোমার সারাতে হবে আর তো সহ্য করা গেল না আচ্ছা যে ছেলে বিয়ের আগে ঘুরতে দিতে মা ঘুরতে দিতে মামা কোথায় মা কোথায় মানে চোখের আড়াল করতে দিত না সেই ছেলে এখন বিয়ের পরে মা কি ভুলে গিয়েছে বউ পেয়ে আর শালার বিয়েতে কত কিনা দিয়েছে মোটরসাইকেল গিফট করেছে আর শালির বিয়েতে ঝুমকো পাশা কত কিনা দিয়েছে কিন্তু ওর একমাত্র বোন তার কোনোদিন খোঁজ খবর নাই না যে বোনটা কেমন আছে তার কোনোদিন তো ঈদে চাঁদে একটা শাড়িও পর্যন্ত দেয় না তাহলে এই সব ছেলেদের ধন্দলতে মোটরসাইকেল গাড়ি চাঁদে দেশি নারী বনির শাড়ি আর শুনলাম আবার ঝঙ্ক পাশা শালির তুই দিলি মায়া গেছে রা কাপড় সতর একদিন তুই বুঝবি বোকা একদিন তুই বুঝবি বোকা তোর দৌলত লাগবে টোকা আরে শুনবো বীরে খোকা তোর দৌলত লাগবে টোকা তুমি যতই না কে কান্দো না কেন তোমার কে সকলে জেনে ফেলেছে যে তুমি বউ জানো তুমি কি জানো মা কি জিনিস আরে মা কি জিনিস পরের কথা মার কর্তব্য ছিল মা করেছে তুমি এতটা বউ জানানি তোমার গ্রামের তার মানে পাড়ার লোক সকলে জেনে গেছে যে তুমি বউ জানো যদিও আমার নতুন বউ তরকারি যদি ঠিক না দে তবু তরকারিতে নুন ঢেলে বউকে দোষী করবে এতটা বউ জানো এ তো আর সহ্য করা গেল না রে আমি বলছি শোনো সবাই জানে মা গো তুই মানে বউ জানানি ও মা সবাই জানে মা গো তুই মানে বউ জানানি কথা চোখের পানি ফেলে করিস না গামি আর তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী দীপিকায় হাত দিলে মা হয় বড় খুশি কখন তুই মারি ঝাঁটা কখন তুই মারি ঝাঁটা সত্যি সত্যি আমার কপালে ছানি পড়লো দেখি আমার ছেলে দেখি ভালো করে আমি কাকে গর্ভে ধরলাম ছোটবেলা থেকে 10 মাস 10 দিন বড় করেছি তুই গর্ভে রেখে কত কষ্ট করে মানন লালন পালন করেছি সেই কষ্টের সীমানা কোনো দিন দিতে পারবে না ছোটবেলায় ও যখন ছোট ছিল ভাত খেতে বসেছি পাশে পায়খানা করে দিয়েছে আর সেই পায়খানা 2-3 ফুট আমার ভাতের মধ্যে চলে গিয়েছে সেই শুদ্ধ আমি খেয়ে নিয়েছি নাকে কোনো গন্ধ থেকে নি তাই তাই আর সেই ছেলে এখন মায়ের মুখে মুখে চোবড়া করছে মাকে গালি গালাজ দিচ্ছে দেখো দেনি কতটা মিথ্যা কথা বলে আমি একটাও গাল দিলাম মা আচ্ছা আচ্ছা তুই দুনিয়াতে যেখানেই যাস সবাই তোমার বাঁশ দিয়ে পালাবে কিন্তু তোমার এই মা কোনোদিন তোমাকে বাঁশ দেবে না তাই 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 শোনো শোনো বিয়ে করে কেন তুই এত করে সরিতি বিবি করে জুটি লড়ে যেন কালির মরিতি আর গাটে টাকায় খরচ করে পেলি এই বিবি তার হাতে কাঞ্চি লোপাকা
আচ্ছা তুমি বলছো সকলে আমার বাস দিয়ে চলে যাবে, মান মতো আপন আমি পাবো না, তাই তো? তাহলে আমার সাউরি তো আছে, তোমার ওই সাউরি বউ সবাই তোমার বাস দেবে কি? আমার সাউরি তো আছে, আমি কি বলে ডাকি তুমি শুনবে? মম মম মাথায় একটা চুল আর কালো নেই, সব সাদা, কিন্তু আমার শাশুড়ি এখন ফুল জন, তাহলে আমি কি বলবো? তাহলে মাকে বুড়ি বলবে? বুড়ি হলে বুড়ি বলবো না, কি বলবো? তুমি বিচার করো, নিজে থেকে একবার বিচারটা করো দেখি। তো আমি বলছি তুমি শোনো, গঙ্গার জল ভোলা ভালো জাতের মেয়ে কালো, গঙ্গার জল ভোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলে তার বোন ভালো। যদি তোর ভাই জি ছিল রে ফর্সা, যদি তোর ভাই জি ছিল রে ফর্সা, তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। আমি আর মানুষ করতে পারলাম না, কি করে মানুষ করবে যদি তুমি ওই গুন্ডা বিচের সন্দেহ করো? দেখো দিনু, আচ্ছা যে ছেলে আমি ও যখন বাজারে যেত, আমি বলি বাপ তুই বাজারে যাচ্ছিস, আমার জন্য 2 টাকা পান সুপারি নিয়ে আসিস। বাবা ওর বই জেনে জানা ফুচকা কত কিনে নিয়ে আসবে, কিন্তু আমার জন্য যদি বলি পান সুপারি নিয়ে, কোনো দিনই নিয়ে আসবে না। আচ্ছা মা তুমি তাহলে আমার এতটা বদনাম করছো, দেখেন আমার মা তাহলে কতটা মিথ্যা কথা বলে। আমি বলি আমি যদি তার মনে রসগোল্লা রসমালাই এনে দিই, একদিন খাবে পরের দিন সকালে বলবে বাসি, আর যদি এর জামাই দুটা কলা বিড়ি দেয়, বিড়ির প্যাকেট দেয়, তাই ও সারা জীবন মনে থাকবে। আচ্ছা যে ভালো তার সবসময় ভালো করতে হয়। ও রসগোল্লাটা খারাপ বিড়িটা ভালো, তো বলো দেখি কোনটা ভালো আর কালো। আচ্ছা যে ছেলে গালে গালে তুলে খাওয়াতো, সে এখন বহুয়ের আচরে ঘুর ঘুর করছে। আহারে এই কষ্ট আমি কোথায় রাখবো? তুমি বলো, তুমি তো একদিন না একদিন বুড়ো হবে, তখনই বুঝতে পারবে কত ধানে কত চাল, বুঝলে? তো শোনো সে সঙ্গে করে দিচ্ছেন, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, সে এখন ঘুর ঘুর করে বউয়ের চলে। এ হাল একদিন পাবি রে দেখা, এ হাল একদিন পাবি রে দেখা, তোর বউয়ের লাগবে টাকা আর শুনবো রে।